ক্র্যাক ম্যাথস পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকের টপিক প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সিরিজ অফ এনটিপিসি। তো তোমাদের দেখো ফার্স্টে একটা সিম্পলিফিকেশন আছে, আমরা ছোটবেলায় স্কয়ার রুট পড়েছি, যে সেই জিনিসটাই আছে 169 ইন্টু 121। দেখো এইটা পুরোটা ব্র্যাকেটের মধ্যে, এইটা ডিভাইডেড বাই এটা, তাহলে এটা লিখে দেবো 169 ইন্টু 121 ইন্টু বাই এটা -3, সাবট্রাকশন হবে, হতে ব্র্যাকেটের কাজ হবে, তারপর এটা দুটোই ব্র্যাকেটের আছে, তার মানে এটা মাল্টিপ্লিকেশন করে ডিভাইড। আমি সেটাই করেছি, মাল্টিপ্লিকেশন না ক্যালকুলেশন না করে শুধু এইভাবে লিখি, তাহলে 11 11 121 13 13 169, তার মানে কত 143 -3 মানে 140। অ্যান্সার হচ্ছে অপশন বি। দেখো 10 tan 30 ইকুয়াল টু 1/√5 স্কয়ার, 1/√5। দেখো তার মানে কি cot থিটা ইকুয়াল টু √5 কেন বের করলাম বলছি, ফর্মুলা কি আছে, cosec স্কয়ার থিটা ইকুয়াল টু 1 প্লাস cot স্কয়ার থিটা। ঠিক আছে, আমরা ট্রিগোনোমেট্রি ফর্মুলা থেকে বলছি। তাহলে এখানে cot স্কয়ার থিটা তার মানে √5 তার হোল স্কয়ার, তার মানে 1 প্লাস 5 মানে হচ্ছে 6, অপশন ডি। নেক্সট, G and H can do a work in 30 days, মানে ওরা একসাথে টুগেদার দে ওয়ার্ক ইন 30 days, তাহলে 1/30 মানে একদিনের কাজটা। H can do it in 50 days, তার মানে ওটা থেকে এটা সাবট্রাকশন করলেই আমি কিন্তু G এরটা সাবট্রাকশন, H এর সাবট্রাকশন করলে G এর কাজটা পেয়ে যাবো। তার মানে আমার এটা কি হবে 150, তাহলে 30 ইন্টু 5 5 মাইনাস এটা হচ্ছে 3, তার মানে 2/150 মানে হচ্ছে 1/75, মানে 75 ডেজে উল্টে যাবে ওয়ার্কের ক্ষেত্রে। আচ্ছা হয়ে গেল। বলছে two varieties of rice A and B costing 210 and 280 per kg respectively are mixed in the ratio of 3:4, and the mixed variety is sold at rupees 260 per kg. What is the ratio? দেখো এটা আমার বলেছে একটা এটা দাম একটা এটা দাম, তাহলে 3:4 আমি ধরে নিচ্ছি এটা 3 কেজি আর এটা 4 কেজি মেশানো হয়েছে, তার মানে আমি 210 ইন্টু 3 করব, প্লাস 4 ইন্টু 280 করব, যেটা বেরোবে এটা কত বেরোবে 630, আর এটা বেরোবে তোমার এটা 0 2 আর হচ্ছে 11 1120, তার মানে কত হচ্ছে 1750 রুপিস, 1750। এটা আমার মিক্সড রেশিও, যেটা মিক্সড করা হয়েছে 3:4 এ, সেটা হচ্ছে মানে এটা কস্ট প্রাইস, এটা হচ্ছে সিপি। এসপি কত H260, তার মানে ওটাও 7 কেজি, এটা 3 কেজি আর 4 কেজি 7 কেজি, তাহলে 7 ইন্টু 260 করবো, তাহলে 260 ইন্টু 7 কত হবে, এই 18 1820, তাহলে এটা আবার কস্ট, তাহলে আমার লাভ হচ্ছে, তার মানে কি হচ্ছে 1750 তাহলে 1820 থেকে সাবট্রাকশন করে দেবো বাই 1750 ইন্টু 100%। ঠিক আছে, তার মানে এটা কত হচ্ছে 70 ইন্টু 100% বাই 1750, এটা 0 0 কেটে যাবে, এটা হচ্ছে 25 25 ইন্টু 4, তার মানে आंसर হবে 4%। নেক্সট বলছে সার্কুলার গ্রাউন্ড অফ রেডিয়াস 7 মিটার is surrounded by a path with a 3.5 মিটার। দেখো তোমরা মাধ্যমিকে দেখবে ওই যে এই কোশ্চেন ছিল, এটা এই যে রিং এর এরিয়া বা রিং এর ডিসটেন্সটার উপর বা এরিয়া বের করতে, যেমন আমার রেক্ট্যাঙ্গুলার আর এরিয়া থাকে, তার পাথটার মধ্যে এরিয়া কি সেরকম। ঠিক আছে, তাহলে এইটার রেডিয়াসটা কত দিয়েছে, দেখো আমি এটা বলছি, এইটার যে রেডিয়াস এটা সব জায়গাতেই তো সমান, তাহলে এটা হয়ে যাবে এইটা রেডিয়াসটার সঙ্গে অ্যাড হচ্ছে, এইটা হচ্ছে এখান থেকে এইটা হচ্ছে 3, মানে এই জায়গাটা হচ্ছে 3.5, তার মানে এটা এখান থেকে এটা টোটালটাই কতটা হবে, টোটালটা হবে 10 হয়ে যাবে। তাহলে আমার উইক পাথ যেটা এরিয়া সেটা মাইনাস এই অনলি ফিল্ড ইনার ফিল্ড এরিয়াটা বের করলে আমি পাথের এরিয়াটা পেয়ে যাবো। তার মানে আমার কি হবে 22/7 ইন্টু 10 পয়েন্ট মানে 7 প্লাস 3.5 10.5 ইন্টু 10.5 মাইনাস 22/7 ইন্টু 7 ইন্টু 7। ঠিক আছে, তার মানে আমার এটা কি হচ্ছে, দেখো এইটারও 7 7 কেটে যাচ্ছে, আর এটারও এটা এটা যদি 10 নিয়ে নিই, একটা পয়েন্ট গুলো দিয়েছি 10 নিয়ে নিই, তাহলে এটা হয়ে যাচ্ছে 7 ইন্টু 50। ঠিক আছে, আর এটা তাহলে কত থাকছে, আমরা এটা কমন নিতে পারবো তো,
তার মানে এটা আমার হয়ে যাবে এটা আমার কাটবে, ঠিক আছে, এটা আমার যদি কাটি, এটা আমার কাটলে হয়ে যাবে, এটা 2 5 টা 10 মানে 5 3 15, ঠিক আছে, আর এটা 11, হ্যাঁ, তার মানে এটা আমার হয়ে যাচ্ছে 33 ইন্টু 105 মানে 346.5 মাইনাস এটা 7, এটা 154, সাবট্রাকশন করলে পেয়ে যাবো, তাহলে 0.5 আর 4 টু দ্য 6 2, 5 টু দ্য 49 আর 192, তাহলে 192.5 স্কয়ার মিটার। ওকে, দ্যাটস অল ফর টুডে। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও, এন্ড ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার আমি নতুন এই যে সিরিজটা সেটা কমপ্লিট হয়ে যাবে, আর কয়েকটা ভিডিও দেব, আমি কম কম করে দিচ্ছি কারণ তোমাদের প্র্যাকটিসটাও সুবিধা হবে, ঠিক আছে। আর আমি এটা যে বেসিক কনসেপ্ট গুলো সেগুলো কিছু কিছু জিনিসের যেমন টাইম এন্ড ওয়ার্ক, টাইম এন্ড ডিস্টেন্স, এগুলো কিছু হয়েছে, আর রেশিও হয়েছে, মিক্সচার হয়েছে, এবার আরো কিছু যেগুলো তোমাদের প্রবলেম থাকবে সেগুলো বলবে, হুম। আর এই ক্যালকুলেশন গুলো কিছু কিছু ভিডিও আমি তোমাদের ছেড়েছি, আরো যদি কিছু তোমাদের দরকার হয় তোমরা কমেন্ট করো, সেই টাইপের ভিডিও আমি ছাড়বো। আর এই এক্সামের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু তোমাদের চলতেই থাকবে, যে কোনো এক্সামে, এসএসসিরও থাকবে, পিএসসির থাকবে, রেলওয়ে থাকবে, যেগুলো যে ধরনের কম্পিটিটিভ এক্সাম হয় প্রত্যেকটারই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ কিন্তু তোমরা আমার ভিডিও থেকে পেয়ে যাবে। ওকে।